৩ বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলে থাকছেন রাকিবুল ইসলাম। এই সময়ে ছোট মাঝারি অসংখ্য ভূমিকম্প দেখেছেন তিনি। অনেক ভূমিকম্পতেই খসে পড়েছে রুমের পলেস্তারা। আতঙ্কিত হয়েছেন হলের শিক্ষার্থীরা। আমাদের রুমে 2 সপ্তাহ আগে আমরা সবাই ঘুমিয়েছিলাম রুমে। তো ভোর 6টার দিকে হঠাৎ করে পায়ের কাছে এই পলেস্তারগুলো বড় বড় অংশ পড়ে গিয়েছিল। পায়ের উপর কম্বল থাকাতে তেমন আহত হয়নি। আতঙ্কে এখন পর্যন্ত অনেকেই হল ছেড়েছেন। যারা আছেন তাদের মধ্যেও রয়েছে শঙ্কা। বড় ধরনের ভূমিকম্পে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু হল ভেঙে পড়তে পারে এমন শঙ্কা নিয়ে দিন পার করছেন হাজারো শিক্ষার্থী। দ্বিতীয় তলা, তৃতীয় তলা, ইভেন কি সবগুলো ফ্লোরের মধ্যে আস্তরণ ভেঙে পড়ছে। প্রথমে একটু ভাঙ্গা ছিল, তারপর আবার একটু ভেঙেছে, আবার একটু ভেঙেছে, সো এরপরে আবার ভাঙবে। তো তাদের উচিত ছিল এসে আমাদেরকে জিজ্ঞেস করা যে কোন জায়গা পর্যন্ত ভেঙেছে, আমরা সেটুকু সংস্কার করে দিই। বিশেষ করে ভূমিকম্পের পরে যখন তারা নিউজ পেয়েছেন, বিভিন্ন জায়গা থেকে আমার নানু থেকে শুরু করে আম্মু আব্বু খুবই দুশ্চিন্তায় মধ্যে আছেন, বলছেন যে তুমি বাড়ি চলে আসো। ঢাকা শহরে বেশিরভাগ ভবনই বড় মাত্রার ভূমিকম্প সহনশীল নয়। পুরান ঢাকার অধিকাংশ ভবন বাইরে থেকে দেখতে সুদৃশ্য মনে হলেও এগুলোও ঝুঁকি মোকাবেলায় সক্ষম কিনা তা নিয়ে রয়েছে প্রশ্ন। শনিবার ভূমিকম্পে অনেক ভবনই ফাটল ধরেছে। অনেক ভবনের খসে পড়েছে পলেস্তারা। পরে মেরামত করতে দেখা গিয়েছে এসব ভবন। কিন্তু এসব ভবন পরীক্ষা ও মান যাচাই করার দায়িত্বটা কার? এখানে কিন্তু রাজুক এবং সিটি কর্পোরেশন একটা দ্বৈততা আছে। সিটি কর্পোরেশন কোনো জায়গায় পুরনো ঢাকায় ঘটনা ঘটলে দেখবেন যে সিটি কর্পোরেশন দৌড়ে যাচ্ছে, রাজুক বলছে যে আমার দায়িত্ব না। তো এইখানে এই কোঅর্ডিনেশনটাকেও আসলে আমাদের আনতে হবে। আমরা বিভিন্ন সময় কাজ করতে যেয়ে দেখি যে ফায়ার সার্ভিসের সাথে সিটি কর্পোরেশন এবং রাজুকে 3 জনের মধ্যে মারামারি লাগছে যে কার রেসপন্সিবিলিটি কী। তো এইটা মনে কোঅর্ডিনেশন করার জন্য সরকারের ডিজাস্টার মিনিস্ট্রিকে দায়িত্ব দেওয়া যেতে পারে, অথবা একটা আলাদা এলজিআইডি মিনিস্টার হতে পারে যে এটাকে ফুল কোঅর্ডিনেট করবেন। বিল্ডিং যদি অনেকগুলো একসাথে ধসে, তাহলে এখান থেকে যে উদ্ধার কাজ করার জন্য যে পরিমাণ সরঞ্জাম লাগে বা যে রকম ব্যবস্থাপনা লাগে, আমাদের সেই ব্যবস্থাপনাটা নাই। আমাদের যন্ত্রপাতিরও অভাব আছে। লেটেস্ট যে সমস্ত টেকনোলজি পৃথিবীতে হয়েছে এই সমস্ত ভূমিকম্প পরবর্তী মোকাবেলা করার জন্য, সেটা আমাদের নাই। সুতরাং এদিকে আমাদের অনেক কাজ করার আছে। ঢাকার পাশে টাঙ্গাইলের মধুপুর অঞ্চলের নিচেও মধুপুর চ্যুতি রয়েছে। এই চ্যুতি রেখায় 6.9 মাত্রার ভূমিকম্প হলে ঢাকায় 8,65,000 ভবন ধসে পড়বে বলে জানানো হয়েছে রাজুকের একটি সমীক্ষায়। আরবান রিজিলিয়েন্স প্রকল্পের রাজুক অংশের আওতায় 2018 থেকে 22 সালের সমীক্ষাতে বলা হয়, দিনের বেলায় এই মাত্রার ভূমিকম্প হলে 2,10,000 মানুষের প্রাণহানি হতে পারে। বিশেষজ্ঞরা বলছে এতে আর্থিক ক্ষতি হবে $12 বিলিয়ন। আমাদের প্রেডিকশন হচ্ছে যে ঢাকায় মোটামুটি 2.5 লাখ থেকে 3 লাখ লোক হতাহত হবে, প্রায় $12 বিলিয়ন ইকোনমিক লস হবে। 1,80,000 বিল্ডিং ভেঙে পড়ে, তাহলে কিন্তু একটা বিশাল ঘটনা ঘটবে এবং ঢাকাকে আসলে আবার রিবিল্ড করতে যে কষ্টটা হবে সেদিকে আসলে আমরা চিন্তা করে বলতে পারবো। এই ঢাকা শহরে যদি 7 থেকে 7.5 মাত্রার ভূমিকম্প হয়, তাহলে কতগুলি দালানি বা দাঁড়িয়ে থাকতে পারবে? সেই প্রশ্নের উত্তর দেওয়া খুবই কঠিন। যেখানে তুরস্কের মতো আধুনিক রাষ্ট্র 7.8 মাত্রার ভূমিকম্পে পরিণত হয়েছিল মৃত্যুপুরীতে, সেখানে বাংলাদেশের কি হবে? কতখানি প্রস্তুত বাংলাদেশ ভূমিকম্প মোকাবেলায়? বিশেষজ্ঞরা বলছে, ভূমিকম্প মোকাবেলায় কেবল শহরে নয়, গ্রামেও সচেতনতা বাড়াতে হবে। ভূমিকম্প পরবর্তী উদ্ধার তৎপরতার জন্য প্রশিক্ষণ দিতে হবে সবাইকে। শহরে দুর্যোগ আরবান ডিজাস্টার বলি, এখন কিন্তু এটা আর আরবান ডিজাস্টার না, সারা বাংলাদেশই এখন কিন্তু বিল্ডিং হচ্ছে এবং 2তলা 3তলা ইভেন 7-8 তলা বিল্ডিং কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে। এই জন্য সারা বাংলাদেশের মানুষেরই সচেতন হতে হবে এই বিল্ডিং ডিজাইনের ক্ষেত্রে। সাইসমিক ডিজাইন এগুলা এবং বিল্ডিং করে যা আছে এইভাবে ফলো করে বিল্ডিং করতে হবে। ভূমিকম্পের প্রস্তুতি 3 ভাগে ভাগ করা যায়: ভূমিকম্পের পূর্বে, ভূমিকম্পের সময়ে কি করব আমরা, এবং ভূমিকম্পের পরে। ভূমিকম্প রেজিস্ট্যান্ট অথবা সহনীয় বিল্ডিং করারই সরকারের একটা প্ল্যান আছে, যাতে আমরা বিল্ডিংগুলা ভূমিকম্প সহনীয় করতে পারি। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের হিসেবে সবচেয়ে তীব্র ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে পার্বত্য চট্টগ্রামের 3টি জেলা ও সিলেটের জৈন্তাপুর এলাকা। শাহাদাত অভ্র, এখন
ঢাকা। ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন 200% পর্যন্ত ক্যাশ ভাউচার।